হাই, আমি সোহেল। আমি আপনাদের আজকে দেখাবো কিভাবে আপনার কম্পিউটারে ভাইরাস মুক্ত রাখবেন। ভাইরাস মুক্ত রাখার জন্য আপনার অ্যান্টিভাইরাস ব্যবহার করতে হবে। মার্কেটে অনেক অ্যান্টিভাইরাস পাওয়া যায়, তার মধ্যে পপুলার হচ্ছে ক্যাসপারস্কি। আরও ভিন্ন ভিন্ন অনেক অ্যান্টিভাইরাস পাওয়া যায়। আপনি যেগুলো পারেন, যেটা আপনার ভালো লাগে এটা আপনি কম্পিউটারে ব্যবহার করতে পারেন। তো আমি আপনাকে ক্যাসপারস্কি কীভাবে কম্পিউটারে সেট আপ করতে হয়, ইনস্টল করতে হয়, আমি আপনার এই ভিডিওতে সেটা দেখাবো। তো এটা দেখার জন্য আমি অলরেডি ক্যাসপারস্কি অ্যান্টিভাইরাস কিনে আমার কম্পিউটারে আমি কপি করে রাখছি সিডি থেকে। সরাসরি সিডি থেকে যদি ভিডিওটি সরাসরি সিডি থেকে যদি আপনি ইনস্টল করতে চান তাহলে অনেক সময় লাগবে, যার কারণে আমি সরাসরি এই সিডি থেকে না করে প্রথমে সিডিটা কপি করে নিচ্ছি এবং কপি করে একটা ড্রাইভে রাখছি। আমি সরাসরি ওই ড্রাইভ থেকে সফটওয়্যারটা সেট আপ করবো। তো চলুন আমরা শুরু করি। আমি প্রথমে মাই কম্পিউটার ওপেন করলাম এবং আমার যে ড্রাইভের সফটওয়্যারটা আছে, এই যে সফটওয়্যারটা অ্যান্টিভাইরাস কাসপারস্কি, তো আমি এটা ওপেন করলাম। ওপেন করে এই কাসপারস্কি ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার পরে আপনার এরকম আসবে। এরপর আমরা ইনস্টল ক্লিক করব। ইনস্টল ক্লিক করার পরে এরকম ইনস্টল শুরু হয়ে যাবে। ইনস্টল শুরু হবে, ইনস্টল হচ্ছে। 10 থেকে 15 মিনিট লাগবে আপনার কাসপারস্কি যদি আপনি সিডি থেকে কপি করে নিয়ে কম্পিউটারে একটি ফাইলে রাখেন এবং ওই ফাইল থেকে যদি আপনি সেট আপ করেন তাহলে আপনার 10 থেকে 15 মিনিটের মধ্যে অ্যান্টিভাইরাস সেট আপ হয়ে যাবে। কিন্তু যদি সরাসরি সিডি থেকে করতে চান তাহলে আধা ঘন্টা থেকে তারও বেশি সময় লাগতে পারে। তো আমরা খুব সহজ এবং দ্রুত করার জন্য ফাইল সিডি থেকে কপি করে নিয়ে সেই কপি ফাইল থেকে আমরা সেট আপ করব। খেয়াল রাখবেন, যখন আমরা সেট আপ করবো তখন আমাদের কম্পিউটারের নেটওয়ার্ক ব্লক করে নেব, বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে আমরা সেট আপ করবো। যদি নেটওয়ার্ক খোলা থাকে তাহলে আপনার অটোমেটিক নেট থেকে আপডেট নেবে, তখন আপডেট ভার্সনটা আসতে অনেক সময় লেগে যাবে, যে কারণে আমরা সরাসরি সেট আপ করে তারপর পরে আপডেট দিব। তো আমাদের কম্পিউটারে অ্যান্টিভাইরাস কাসপারস্কি সেট আপ হয়ে গেছে। আমরা এখন ফিনিশে ক্লিক করব। ফিনিশে ক্লিক করার পরে এরকম আসবে, এরকম সার্চ নেবে, লোডিং দিস অ্যাপ্লিকেশন, কাসপারস্কি অ্যান্টিভাইরাস লোডিং দিস অ্যাপ্লিকেশন, এই ফাইলটা আসবে। যখন এই ফাইলটা আসবে তখন আমরা ইন্টারনেটটা আমরা চালু করে নেব। আমি ইন্টারনেটটা চালু করছি। যে ইন্টারনেটটা চালু করছে সেটা অ্যাক্টিভ হয়ে গেছে। আপনি যে মার্কেট থেকে যে কাসপারস্কি অ্যান্টিভাইরাস কিনবেন, ওই অ্যান্টিভাইরাসের প্যাকেটের মধ্যে একটা হলুদ একটা কাগজ থাকবে, সেই কাগজে অ্যাক্টিভ লাইসেন্স কোড থাকবে। তো আপনি এখানে ক্লিক করে অ্যাক্টিভ অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি আপনার ওই যে কোডটা দেওয়া থাকবে ওই কোডটা আপনি দিয়ে দেবেন। কোডটা দেওয়ার পরে অ্যাক্টিভে ক্লিক করবেন। অ্যাক্টিভে ক্লিক করার পরে আপনার অ্যান্টিভাইরাসটা কমপ্লিট লাইসেন্স ভার্সন হয়ে যাবে। তখন এখানে দেখাচ্ছে 30 দিন, এটা তখন এখানে দেখাবে 365 দিন আপনার লাইসেন্স থাকবে। ফ্রিভাবে আছে, যার কারণে এখানে 30 দিন দেখাচ্ছে, কিন্তু এটা ফ্রিতে ঠিকভাবে কাজ করে না। আপনি সবসময় মার্কেট থেকে কিনে কাজ করবেন, যেটা আপনার কম্পিউটারের জন্য খুব হেল্পফুল হবে। তো আমি আজকে আপনাকে দেখালাম কিভাবে আপনার কম্পিউটারে অ্যান্টিভাইরাস কাসপারস্কি সেট আপ করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন। থ্যাংক ইউ।